বাংলাদেশ জুড়ে বয়ে চলা তাপপ্রবাহকে সঙ্গী করে মাঝ বৈশাখে চলতি মৌসুমের আরো একটি উষ্ণ দিন পার হলো। তপ্ত হাওয়ার ঘরে বাইরে হাঁসফাঁস অবস্থাও ছিল আগের মতোই। বুধবার 52 জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাওয়ার মধ্যে দেশের সর্বোচ্চ 41.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাগেরহাটের মংলায়। এদিন ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.2 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার কয়েকদিনের পূর্বাভাসগুলোতে চলমান এই দাবদাহ থেকে দ্রুতই মুক্তি না মেলার কথা আগেই বলা হয়েছিল। জনগণকে সচেতন করতে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছিল বিশেষ বার্তায়। আগামী কয়েকদিনে আবহাওয়ার আগাম খবরে কোনো সুখবর না থাকায় আরো 3 দিনের সতর্কবার্তা আসতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। তাপপ্রবাহ চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা একটু ওঠানামা করবে। বৃহস্পতিবার নতুন সতর্কবার্তা। চলতি মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় শনিবার। সেদিন যশোরের তাপমাত্রা উঠেছিল 42.6 ডিগ্রি সেলসিয়াসে। ওই দিন ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.4 ডিগ্রি সেলসিয়াস। ওই দিনের পর থেকে থার্মোমিটারের পারদ কিছুটা নিচে নামলেও প্রখর রোদ ও গরম হাওয়ার প্রকৃত রুদ্ররোষ থেকে জনজীবনে রেহাই মেলেনি। আবহাওয়ার বার্তায় বলা হয়েছে তাপমাত্রা আরেকটু বাড়ার সম্ভাবনা আছে, তবে অতি তীব্র তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা নেই। এর মধ্যে হালকা বৃষ্টি সিলেট, নেত্রকোনা এসব এলাকায় হতে পারে, অন্য অঞ্চলে হওয়ার সম্ভাবনা নেই।